আসসালামু আলাইকুম। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করব আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবেন। তো আজকে আমি কি দেখাবো সেটা অবশ্যই টাইটেল দেখে বুঝে গেছেন। প্রতিদিন সন্ধ্যাবেলাতে তো আমাদের নিজেদের বাসায় বানানো খাবার তেমন একটা খেতে ইচ্ছে করে না বা বানানোও হয় না তেমন একটা। তো সে কারণেই গতকালকে সন্ধ্যাবেলাতে ফ্রোজেন কিছু ফুড আনা হয়েছিল, মানে ফ্রোজেন সিঙ্গারা সমোচা যে পাওয়া যায় সেগুলোই কিনে আনা হয়েছে, সেটাই আপনাদের সাথে একটু দেখালাম। তো এটা হচ্ছে সিঙ্গারা, ফ্রোজেন সিঙ্গারা। আর এগুলোর সাইজটা এতটাই ছোট যে দেখতে খুবই ভালো লাগে, তবে এটা খেতে কিন্তু খুবই মজাদার। তো সেটাই আপনাদেরকে একটু দেখালাম। তো এখানে সিঙ্গারা বের করা হয়েছে আর দেখেন সাইজটা কত ছোট। আর এখন হচ্ছে সমোচা বের করা হইতেছে। এই সমোচার সাইজটাও কিন্তু খুবই ছোট, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই জিনিসগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, যদিও বা আমি ভাজার সময় আপনাদের সাথে পুরোটা ভাজা দেখাতে পারি নাই, কারণ ক্যামেরাটা বারবার ঘোলা হয়ে যাচ্ছিল, এ কারণে তেমন একটা শেয়ার করতে পারি নাই। তো এখন এই সিঙ্গারা আর সমোচাগুলোকে একটু ভালোভাবে তেলে ভেজে নেওয়া হবে। আর যেহেতু বাসায় সবসময় তেমন একটা খাবার বানানো হয় না, আর এরকম যদি কোনো খাবার থাকে যেগুলো রেডিমেড পাওয়া যায়, শুধু ভেজে নিলেই হয়ে যাবে, তাহলে কিন্তু আসলে ভালোই হয়, খুব তাড়াতাড়ি জিনিসটা হয়ে যায়। আর এই যে এটা হচ্ছে অপরাজিতা গাছ, আমাদের বারান্দায় যে লাগানো ছিল সেটাতেই নতুন করে আবার ফুল ফুটছে, তাই সেটা আপনাদের একটু দেখালাম। আর এগুলো হচ্ছে অপরাজিতার বিচি, যেটা দেখতেও কিন্তু আসলে ভালো লাগে। আর এটা মরিচ গাছ, মরিচ গাছে আবার নতুন করে ফুল আসছে। তো আপনাদের যদি এ পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, কারণ আপনারা যদি একটা করে লাইক দেন সবাই, তাহলে আমার এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে দেখার জন্য। তো আশা করব আপনাদের কাছে ভালো লাগছে। আর এই যে দেখেন সেই সমোচা সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, আর এটা খুব ভালোভাবেই ভাজা হয়েছে একদম লাল লাল করে। তো এখন হচ্ছে এটাকে খাবো সন্ধ্যাবেলায়, এই পারফেক্ট একটা খাবার বলা যায়, একদম ঝটপট কিন্তু হয়ে গেছে। এটা ভাজতে খুব একটা সময় লাগে নাই, মাত্র 10 মিনিট বা 15 মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে গেছে। তো এই সিঙ্গারার ভিতরে কিন্তু আলু আর বাদাম ছিল, আরও অনেক কিছুই ছিল, তবে খেতে কিন্তু খুবই মজাদার। আর এটাকে একটু সসের সাথে খাইতেছিলাম, যে কারণে আরও বেশি ভালো লাগতেছিল। আর সমোচার ভিতরে ছিল চিকেন দেওয়া, এ কারণে এটাও খুবই ভালো লাগছে। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই দেখতে পারবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিই। আল্লাহ হাফেজ।